আরে ভাই আমরা বয়া বয়া কি চিন্তা করতেছেন? ভাই চিন্তা তো করতেছি না ভাই, চিন্তার বিষয় এটা। এই যে দেখেন না রাস্তার মধ্যে, রাস্তার গাছ থুয়ে হয়ে রাস্তা করে গেছে গা, এটা বিপদ না? আর এটা কোনো বিপদ না, এটা তো আরো ভালো কাম করছে। এই রাস্তাটা সিঙ্গেল রাস্তা, এটা চলে হলো 3-4 গাড়ি, বুঝছেন? এই গাড়ি তো অনেক ব্রেক থাকে না, এই রাস্তার মাঝে গাছ রাখছে যাতে মাইরা দিয়ে ব্রেক করতে পারে। এটার মধ্যে বাজায় দিয়ে ব্রেক করবো। হয় আপনি চিন্তার কি আচ্ছা। করছেন? এটা তো বুদ্ধিমানের কাম করছে এরা, চিন্তার করছে না, সেটা হলো ভালো করছে। এই যে ইঞ্জিনিয়ারদের পুরস্কার দেওয়া উচিত। ঠিকই কইছে তো আপনি, ঠিক হ্যাঁ হ্যাঁ, কইছেন। তাহলে এটা আপনি চিন্তা কিছু করেন না, তো লন যাই চিন্তা নাই, চিন্তা নাই। হ্যাঁ।